হ্যালো এভরিওয়ান, হ্যাপি থার্সডে। এখন অলমোস্ট মানে দুপুর হতে চললো। চারিদিকে এত আওয়াজ শুনে আমি একটু উইন্ডোটা ওপেন করে দেখলাম, মানে উইন্ডোতে না ব্লাইন্ডসটা ওপেন করে দেখলাম কি হচ্ছে চারিদিকের অবস্থা। সারা রাত স্নো আর বৃষ্টি হয়েছে, এখনও একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তো যেটা ভেবেছিলাম কাল রাতে সেটাই হয়েছে। বাবু স্কুল আজকে ছুটি। সকালবেলা সকাল ঘুম থেকে উঠেই মেল পেয়ে গেছি, বাবু স্কুলটা ছুটি হয়ে গেছে। শিওর না, অ্যাবি স্কুল যেতে এত ভালোবাসে। বলছে স্কুল ইজ ক্লোজড টুডে, বলছে নট ক্লোজ লেখা আছে মনে হয়, একটু দেখো তো। এই যে আমাদের বাড়ির সামনে, মানে আমাদের পাশের বাড়ি ক্লিন করা শুরু করেছে অলরেডি। আমরা একটু দেরি করে যাব আমাদের লাঞ্চের সময়, যে লাঞ্চ ব্রেকটা হবে সেখানে, কারণ সকালবেলা মিটিং প্রচুর থাকে। আমি এত আওয়াজ শুনেই উইন্ডোটা ওপেন করেছি। আর এই যে সামনের বাড়িটা, এটা সবসময় ক্লিন হয়, তো মোস্ট প্রবাবলি এখানে স্টুডেন্ট এসে ক্লিন করে দেয়। এরকম অনেক বাড়িতেই আছে যারা ক্লিন করতে পারে না, মানে যারা ওল্ড হয়ে গেছে তাদের পক্ষে তো এই কাজটা মানে খুব হার্ডওয়ার্কিং কাজ, এগুলো করাতে একটু অসুবিধা। তো তখন বাইরে মানে হায়ার করা যায়। তো মোস্টলি এরকম স্নো ক্লিনিংয়ের জন্য লোক কিন্তু পাওয়া যায় যেগুলো হচ্ছে কলেজ স্টুডেন্ট। ওদের এটা আর কি একটা আর্ন। তো এখানে তো একটা মিনিমাম ওয়েজেস আছে আর কি, আওয়ারলি রেটে দিতেই হয়, তো সেরকম কিছু একটা করে হয়। মানে আমরা কখনো কন্ট্যাক্ট করিনি, বাট কদিন ধরেই দেখতে পাচ্ছি এই সামনের বাড়িটাতে যখনই স্নো হয় এই স্টুডেন্টরা ক্লিন করতে আসে। আমি তো একদিন বলছে কন্ট্যাক্ট করে দেখবো ওদেরকে। ঠিক আছে, ম্যানেজ হয়ে যাচ্ছে, এখন পারছি, আর একটু বয়স হলে হয়তো পারবো না, তখন নয় কন্ট্যাক্ট করবো। ওই যে আমি পাশ থেকে বলছে আমি করবো। তো স্টুডেন্টরাই ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কাজগুলো করে। এখানে কিন্তু স্টুডেন্টরা শুধু স্টাডির সাথে সাথে কিন্তু ওরা কাজ করতে শুরু করে, যেরকম ম্যাকডোনাল্ডে, তারপরে কফি শপগুলোতে এই যেরকম স্নো ক্লিনিং, এগুলো করে কিন্তু আর্ন করে। স্পেশালি সামার ভেকেশন যখন হয়, ছুটি হয়, তখন কাজ করে। মানে ভেরি কমন, ওরকম নয় যে পড়াশোনা করছো মানে আর কি চাকরি বাকরি করতে পারবে না, প্যারালালি ওরা কাজ করে। ওদের কাছে কোনো ব্যাপারই না, ওরা এরকম বড় বড় স্নো চাংগুলো তুলছে আর মানে পাশে খালি জায়গাটাতে নিয়ে গিয়ে রাখছে। না এদের দেখে মনে হচ্ছে আমার এখন 11 o'clock বাজে, এই মোটামুটি 12-12:30 আমরাও বেরোবো লাঞ্চটা করে, তারপরে বেরোবো স্নো ক্লিন করতে। অ্যাবি স্কুল ছুটির দুপুর, আমরা আজকে দুপুরবেলা লাঞ্চে খাচ্ছি আলু পরাঠা, এদের নিয়ে বসেছি, আর তার সাথে মিষ্টি পিকল করছে। এই যে আলু পরোটা খাচ্ছে আর বাড়িতে কথা বলছে, খেলছে চেস চেকার এসব খেলছে। কে হারছে কে জিতছে, দিদির সাথে খেলছে, মানে ওর মাসি আমার দিদি। হ্যাঁ, ও জিতছে, যে তাই করে, ধরে ধরে সবাই সাথে খেলবে। দিয়ে আমি জিজ্ঞেস করছো মনিকে, দিয়ে তারপরে নাকি ওই জিতে যায় সব খেলাতে। অফিস করছিলাম, বেল বাজিয়েছে প্রথমে, আজকে অনেক বেল বেজেছে। প্রথমে একটা বেল বেজেছে, এসছে কিছু ইয়াং এজের ছেলেপিলে, এসে বলছে ও হো রং হয়ে গেছে, মানে কোনো বন্ধু বান্ধবের বাড়িতে মনে হয় আসছে, দিয়ে চলে গেছে। তারপরে আবার বেল বেজেছে, আমি বলছি আমার বন্ধুরা এসছে, আমি হচ্ছে বন্ধুরা খেলতে এসছে। সকালে যে বলছিলাম যে কলেজ স্টুডেন্টরা আর কি ক্লিন করতে আসে, ও বাবা 4টে ওর স্কুলের, মানে ওর থেকে হয়তো তিনজন ছিল। আমি সবাইকে চিনি। হ্যাঁ, ও সবাইকে চেনে, আশেপাশের বাড়ি, মানে কেউ ওর থেকেও ছোট, 2nd গ্রেডে পড়ে, কোনোটা 5th গ্রেড 6th গ্রেড এরম করে এসছে। এসে বলছে যে তো আমাদের বাড়িটাই এখনো অবধি ক্লিন করা হয়নি, সত্যি কথা আমাদের আজকে এত কাজের চাপ, এই জাস্ট আর 10-15 মিনিটের মধ্যে র্যাপ আপ করবো, তারপরে আমরা যাবো ক্লিন করতে। এবার ওরা কি করেছে, ওই 3-4টে বাড়ির শাভেল নিয়ে, স্নো শাভেল নিয়ে বেরিয়েছে, সবার বাড়িতে বাড়িতে নক করছে, আমাদের বলছে আমরা কি তোমাদের বাড়ির স্নোটা ক্লিন করে দেবো। দিয়ে অ্যাবিকে বলছে, তা অ্যাবি আবার বলছে হাউ মাচ ডলার। আমি এসব শুনে টুনে গেছি, আমি শুনতে পাইনি ভালো করে। ও বলেছে, ও অলরেডি বলেছে কত ডলার। আমি তারপরে গিয়ে দেখছি এগুলো তো সব অ্যাবি স্কুলের, মানে এই পাড়ার। আমি বলছি যে নো ইউ আর টু স্মল, হ্যাঁ তোমাকে করতে হবে না, আমরা এক্ষুনি করে দেবো। হ্যাঁ তোমাকে করতে হবে না, আমি করে দেবো, যাও $5 দেবে, বাড়ির সামনে স্নো ক্লিন করো, মানে এখন থেকেই আর্ন করা শিখে গেছে। মানে বললাম না আমি, কলেজের ভেরি কমন, কলেজ কেন হাই স্কুলেও তাই, হাই স্কুলে এরকম কিছু প্রোগ্রামই থাকে। সকাল থেকে আমি এটা নিয়েই বলছি, এবার গ্রেড 2, মানে ক্লাস 2-তে পরে শাভেল নিয়ে বেরিয়েছে, শাভেল করবে। আমার বন্ধু, ওর বলছে ওর বন্ধু, হ্যাঁ পাশের স্ট্রিটেই থাকে। আমি বললাম না ঠিক আছে তুমি যাও, আমরা করে নেবো, টু স্মল, মানে আর একটু বড় হলে করানো যায়, কলেজের স্টুডেন্ট, ওইটুকুনি কুট্টি বাচ্চা, কুট্টি না। আর এই যে এটা অ্যাবির আজকে ওই তো কথা বললো দিদির সাথে,
ভিডিও কল করে টোরে হলো, তারপরে মানে সকালবেলা তার আগেরটা আর এই বিকেলবেলা পুরো একদম আমার মানে মনে হয় স্টেপলার দিয়ে আমার হাত ওর হাত আটকে রাখার মতন অবস্থা, এখান থেকে নড়লো না। একবারে যাচ্ছে কিছু একটা নিয়ে আসছে, সে আমার ঘাড়ের ওপরে বসেই ও সব কাজ করছে সারাদিন। হ্যাঁ হচ্ছে স্টেপলার লাগিয়ে নে দুজনের হাতের মধ্যে, তাহলে আর তোকে এদিক ওদিক যেতে হবে না। রান্না শুরু করেছি, কিন্তু আজকে রান্না অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম। মাঝখানে দুটো মিটিংয়ের মাঝখানে 5 মিনিট মতন ফাঁকা পেয়েছিলাম, তখন নিচে এসে ঝপঝপ করে বেশ কিছুটা কাজ গুটিয়ে ফেলেছিলাম। এই যে ব্রাউন রাইস হবে আজকে। ব্রাউন রাইস অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেজন্য তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে রাজমা সেদ্ধ করতে দিয়ে গেছিলাম, এটা আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম রাজমাটা। ইনস্টাপটে রান্না করার একটা খুব সুবিধা হচ্ছে, মানে যে কোনো জিনিস সেদ্ধ করা বা যে কোনো কুকিং করাই, এটার কোনো বেবি সিটিং নেই। মানে আমি এটাকে রান্না করি, প্রেশার কুকারে যদি আমি রাজমাটা সেদ্ধ করতাম আবার 3-4টে সিটি পড়বে, আমাকে এসে বন্ধ করতে হবে, এসব না করে এটাকে জাস্ট সেদ্ধ করতে দিয়ে গেছিলাম। আমি জাস্ট সেট করে দিয়েছিলাম যে 10 মিনিট ধরে প্রেশার কুক হবে। 10 মিনিট প্রেশার কুক হয়েছে, তারপরে এটা অটোমেটিক্যালি মানে নিজে থেকেই বন্ধ হয়েছে, কিন্তু ওয়ার্ম করে রেখেছে। এই যে দেখাচ্ছে এখানে 31 মিনিটস আগে ওটা বন্ধ হয়ে গেছে, এটাকে ওয়ার্ম করে রেখেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। আমাকে আর কিছু করতে হয়নি। এটা 7 আওয়ার্স পর্যন্ত ওয়ার্ম থাকে। মানে আমি এরকম করে যদি চিকেনও কোনোভাবে রান্না করে এটা কাভার করে রেখে যাই, হয় না প্রেশার কুকারে সিটি দিয়ে, তারপরে মানে কোথাও চলে গেলে পরে বাড়ি এসে দেখবো যেটা ওয়ার্মই রয়েছে, প্রেশার কুকারের ভেতরে রান্নাটা হয়েছে। ওই 5টা সিটি পড়বে মাটনের, তারপরে আমি বেরোতে পারবো, এসবের ব্যাপার নেই। তো এটা হচ্ছে মানে ফার্স্ট লাইফের জন্য খুব উপকারী। আমার এটা ইনস্টাপট আমার চলছে, হ্যাঁ অলমোস্ট 7-8 ইয়ার্স ধরে আমি ইউজ করছি। মানে আমি ভেরি হ্যাপি। প্রেশার কুকারকে রিপ্লেস করে দিয়েছি ইনস্টাপট দিয়ে। আজকে স্ন্যাকে খাচ্ছি হচ্ছে অ্যাভোকাডো অ্যান্ড চিপস। অ্যাভোকাডোটা মানে কিনে এনেছিলাম, তারপরে সেটাকে স্ম্যাশ করে গুয়াকামলে বানিয়েছি, দিয়ে তারপরে খাচ্ছি। আজকে ইন্ডিয়ান স্টাইলের গুয়াকামলে হয়েছে আর কি। ওটার মধ্যে দিয়েছি হচ্ছে চাট মশলা, ওর মধ্যে দিয়েছি হচ্ছে ব্ল্যাক সল্ট, এগুলো সব দিয়েছি, সব ইন্ডিয়ানাইজড করে বানানো হয়েছে ওটাকে। চাট মশলা দিলে খুব ভালো লাগে অ্যাভোকাডোতে। রাজমা মোটামুটি হয়ে গেছে। রাজমার জন্য একটা টিপ বলছি, রাজমাটা যখন বানানো হয় না, তেলটার মধ্যে যদি একটা এরকম গোটা সিনামন স্টিক আর ওই ব্ল্যাক কার্ডামম, এত বড় বড় যে এলাচগুলো হয়, কালো এলাচ, সেটা, আর মেন হচ্ছে যেটা হচ্ছে অনেকটা জোয়ান যদি ফোড়ন দিয়ে তারপরে বাকি রান্নাটা করা যায়, খেতেও একদম অন্যরকম টেস্ট হয়, খুব ভালো হয়। আর রাজমার সাথে জোয়ানটা খুব ভালো যায়, মানে রাজমা যেহেতু খুব হেভি, তো জোয়ানটা আর কি ডাইজেস্ট করতে খুব হেল্প করে। এই যে আমাদের বাড়ির লোকজন সব এসছে ক্লিন করতে, আমি আর আসিনি যেহেতু আমি রান্না করছি। কি যে কষ্ট, এই যে পুরো আইস হয়ে গেছে তলাটা, এটা ভীষণ কষ্টে। না পারলে বলেও আমি হেল্প করবো, রান্না আমার মোটামুটি হয়েই গেছে। এই যে আর একজন, ওর যে ছোট শাবেলটা আছে সেটাকে ভেঙে ফেলেছে, দিয়ে এখন বড় শাবেল দিয়ে সব লাফালাফি করছে। তার মধ্যে দেখেছি ওর বন্ধু আর্ন করছে স্নো ক্লিন করে, ও আর থাকতে পারেনি, মোটামুটি চলে এসছে স্নো ক্লিন করতে। রান্না বান্না হয়ে গেছে, এবার আমি এসছি, আমি হেল্প করবো এদের। আমি মোটামুটি টায়ার্ড হয়ে গেছে, হ্যাঁ আজকে খুব হার্ড, প্রচুর সময় লাগবে। এই তো আমি এবার জয়েন করবো। হ্যাঁ তোমাকেই হেল্প করবো। লাস্ট 1 ঘন্টা চেষ্টায় আমরা এইটুকুনি করতে পেরেছি, মানে বাড়ির হাফ হয়েছে, আর এখনো হয়নি সেইটা, এখনো 8 ঘন্টা 40 মিনিট লাগবে। ওই যে আরেকজন কি করবে, আর ও স্নো ক্লিন করে টায়ার্ড হয়ে গেছে, কি তারপরে এখন খেলা শুরু করেছে স্নো নিয়ে। প্রচণ্ড অসুবিধা হচ্ছে, এরকম বড় বড় চাই, এই যে এরকম বড় বড় চাই উঠে আসছে এরকম করে, আর সেইগুলোকে বেলচার মধ্যে করে নিয়ে যাওয়া, হ্যাঁ প্রচণ্ড চাপ। এখন আরো 8 ঘন্টা, এখন আর ঠান্ডা লাগছে না। প্রথমে বেরিয়েছে মনে হচ্ছে ঠান্ডা লাগছে, এখন আর লাগছে না। খুব ভালো এক্সারসাইজ হয়ে গেছে আজকে। আমরা এবার একটা ইজি প্রসেস নিয়েছি, এই শাবেলে করে করে হচ্ছে না আমাদের নিয়ে, এরকম বড় বড় চাই উঠে আসছে, আইস হয়ে গেছে তো, দিয়ে এবার এগুলোকে সব নিয়ে এসে এরকম করে রাখছি, এতে তাড়াতাড়ি হবে। এই যে বড় হেল্পার, এটাতে মনে হয়েছে বেশি কার্যকারী, তাই ও মজা পেয়েছে, এরকম তুলে নিয়ে এসে ফেলছে। কি করবো, কিছুতেই ভাঙতে পারছি না, এরকম করে। স্নো ক্লিন করে আমরা টায়ার্ড হয়ে গেছি। একজনে যদি করতো, এটা প্রায় মানে সন্ধ্যেবেলা 6টায় নেমেছে তো 8:30 9টা বাজতো। সবাই মিলে করলাম বলে 7টা 7:30টার মধ্যে হয়ে গেল, 7:30টার মধ্যে হয়ে গেছে। সবার পেয়েছে প্রচণ্ড খিদে,
এই যে রাজমা রাইস নিয়ে সবাই বসে পড়েছে। এরা কেউ অমলেট খাবে না, আমি খাচ্ছি অমলেট। আমার রাজমা রাইস মানে তার সাথে অমলেটটা খুব ভালো লাগে ওদের। আমি তো অমলেটের ভক্তই না, ও তো মানে যত রকমের না হয় না খাওয়া যায় তত ভালো। আমি তো বললো খাবে না। এই যে সব বসে পড়েছে খেতে। কিছু বলবে? ঝাল লাগছে? হ্যাঁ একটু একটু। হ্যাঁ রাজমা একটু ঝাল দিতে হয়। কালকে বিনস বাটা করেছিলাম, ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছিলাম, কিন্তু হ্যাঁ বলছে প্রচণ্ড ভালো লেগেছে। ও না এই কাঁচকলার খোসা বাটা মানে এরকম বাটা জাতীয় জিনিস আমি ভালোই বাসে খেতে, মেখে দিলে পরে। কালকে বিনস বাটা খাচ্ছে, আমি দেখছি ঘিয়ে ঝাল লেগে নাকের এখানটায় ঘাম ঘাম হয়ে যাচ্ছে, তাও বলছে না না আমার প্রচণ্ড ভাল লাগছে। ঠিক আছে তাহলে, ভাল লাগছে বলছে আরেকটু দিতে পারো আমাকে। আজকেও চলে এসেছি। আজকে একটু দেরি হলো, তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেওয়ার কথা ছিল ওর, কারণ কালকে রোজ থার্সডে আর কি রাত্রেবেলা ঘুমানোর সময় বলি না কালকে ফ্রাইডে, কালকে আর বলতে ইচ্ছে করছে না কালকে ফ্রাইডে। কালকে আমার অফিস আছে, অফিস যেতে হবে। অফিস তো থাকবে, অফিস যেতে হবে। তো সেই জন্য হ্যাপি ফ্রাইডে কাল সকাল সকালই মনে হবে না, এখনও মনে হচ্ছে না। অফিস টফিস করে আসার পরে তারপরে মনে হবে। থেকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়ানোরই চেষ্টা চলছে। আর কালকে আমাকে ছাড়া ভিডিও স্টার্ট করবে না। তাহলে রাত হয়ে যাবে। কালকে আমাদের আমার একটা নেমন্তন্ন আছে, আমি ডিরেক্টলি সেই দিকে চলে যাব মানে। হ্যাঁ জানিস না তুই? তাহলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠিস, আমার সাথে ভিডিওটা স্টার্ট করে নিবি। তুই কালকে আমাকে ছাড়া ভিডিও স্টার্ট করবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক, এখন ঘুম পাড়িয়ে দিই। সকাল সকাল উঠতে হবে, সেই এই মানে যেরকম উঠি সেরকমই উঠবো, হয়তো আধ ঘন্টা দেরি করে উঠবো, কালকে ফ্রাইডে তো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই। ও এত ফাস্ট বলে আমি আর বলতে পারি না, ওই বলে দিয়েছে। কোনো কার্ভ নেই কথা। আবার বলি, হ্যাঁ বলো। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করো। আচ্ছা টাটা, গুড নাইট।